আসসালামু আলাইকুম। 3D প্রিন্টের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে আর প্রচণ্ড গরম পড়েছে, আপনারা সবাই জানেন। আমি আজকে একদম বাইরে আছি, তো বাইরে থেকে বুঝতে পারছি জিনিসটা কত বেশি সফট, কত হালকা, একদমই হালকা। সামনে 41 ইঞ্চি আর পেছনে 50 ইঞ্চি। আর 3D প্রিন্টের এই হিজাবগুলো এত সফট, এত হালকা যে আপনারা যখন গরমে পরবেন ইনশাল্লাহ খুবই কমফোর্টেবল ফিল করবেন, বাইরেও পরে চলে যেতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমি প্রিন্টগুলো দেখিয়ে দিই। প্রিন্টগুলো দেখলে আপনাদের এত বেশি ভালো লাগবে। আর এই গরমে এটা যদি না নেন বিশাল মিস। দেখেন প্রিন্টগুলো এত সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট খুব খুব বেশি সুন্দর। তো আমি ভিডিওর লাস্টে ছবিগুলো অ্যাড করে দিচ্ছি। এই গরমে যদি কাউকে গিফট করতে চান সালা তাদের জন্য, তাহলে সে খুবই খুশি হবে, কারণ কমফোর্টের লেভেলটা অনেক বড় বেশি। আর এত সুন্দর সুন্দর কালার এবার এসেছে, দেখেই মাথা নষ্ট হয়ে যাবে। যারা হট পিঙ্ক চাচ্ছিলেন তারা কিন্তু এটা নেবেন। হট পিঙ্কটা আপুদের অনেক চাহিদা থাকে। ওয়াও, এটার আবার সাদা কালো দুইটা আসছে। এটা হচ্ছে ব্ল্যাকটা আর হোয়াইটটা। আমি লাস্টে ছবি অ্যাড করে দেবো। আরও আছে যেগুলো ছবি তোলা হয়ে গেছে, যার কারণে আমি দেখাচ্ছি না, লাস্টে আপনারা ছবিটা দেখতে পারবেন। এগুলো আবার 3D প্রিন্টের না, এগুলো নন 3D। ঠিক আছে, এগুলো নন 3D। যে আরও একটা প্রিন্ট, এত বেশি সুন্দর এগুলো। এগুলো নন 3D। হ্যাঁ, এগুলো 550 টাকা। 3Dটা 570 টাকা, আর 3Dটা 650 টাকা। 850 টাকা ছিল আপনারা জানেন, বাট এখন 650 টাকা করে দেওয়া হয়েছে। এত সুন্দর প্রিন্টগুলো। আচ্ছা, এবার আমি একটু দেখিয়ে দিই ওগুলো। আরও কিছু দিচ্ছি, দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, না নিলেই মিস। আর এগুলো সবগুলোর ছবি আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি। প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা শোরুমে অ্যাভেলেবল আছে। রাজশাহীতেও 1-2 দিনের মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে। এটা আপনাদের ফেভারিট প্রিন্ট। এটা আমি দেখাচ্ছি না কারণ এটা মনে হচ্ছে বুক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করতে ভুলবেন না। আমাদের রাজশাহীতে গণকপাড়া সাহেব বাজারে আমাদের শোরুম ইজি শোরুমের একদম অপোজিটে। এছাড়াও চট্টগ্রামে মিনি সুপার মার্কেটে লেভেল 1-এ আমাদের শোরুম আছে। বসুন্ধরা সিটি নিউ মার্কেট, আবার মিরপুর 10 শাহালি প্লাজাতেও কিন্তু আমাদের শোরুম আছে, এবং প্রত্যেকটা শোরুমে এই হিজাবগুলো অ্যাভেলেবল আছে। তো অবশ্যই শোরুমগুলো ভিজিট করে এই হিজাবগুলো কালেক্ট করে নিতে পারবেন এবং আপনাদের প্রিয়জনকে এই হিজাব গিফট করতে পারবেন। ডেফিনেটলি তারা অনেক বেশি খুশি হবে, কারণ অনেক হালকা, অনেক আরাম। যারা হজ বা উমরাতে যাচ্ছেন তাদেরকেও গিফট করতে পারবেন। আর হ্যাঁ, যদি কেউ হোলসেলে নিতে চান, নিয়ে বিজনেস করতে চান, তাহলে কিন্তু তারা বিজনেস শুরু করতে পারেন এই হিসাবগুলো নিয়ে হোলসেল প্রাইসে আপনাদের মিনিমাম 6টা থেকে 12টা হিসাব নিতে হবে। আর হোলসেল শুধুমাত্র সেলারদের জন্য। দেরি কিসের, ঝটপট বুক করে ফেলেন আপনাদের পছন্দের হিসাবটি।